তুমি একটা মূল সড়কে বাইক চালাচ্ছ, তুমি একটা পরিচিত বাইকার, তোমাকে অনেকে চিনে। ব্লগে দিবেন নাকি এটা? অবশ্যই এটা ব্লগে থাকবে, অবশ্যই। তুমি আজকে মোটো অটোকে চিপিয়ে ধরবো। দেখছেন ক্যামেরা আসার জন্য আমার ভাতিজা চাচা লোক এতদিন পরে আসবো না, কি কয় ছোটবেলার দৃশ্য তো মনে আসলে পড়ে যায়। ব্লগিংটা এরকমই, আপনারা অনেকেই বলেন যে ভাই মাস্ক পরেন, আমি কিন্তু বেশিরভাগ সময় মাস্ক পরেই থাকি, কিন্তু যখন ব্লগ করি, যখন আপনাদের সাথে কথা বলি, তখন আমি একটু মাস্কটা খুলি। এই দেখেন আমার পকেটেও কিন্তু মাস্ক আছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, বেশ কয়েকটি সমস্যা নিয়ে আজকে বাসা থেকে বের হয়েছি এবং মোটর ব্লগিং করছি। ভাবলাম আমার সমস্যাগুলো আপনাদের সাথে শেয়ার করি, এতে আপনারাও উপকৃত হবেন। মোটর ব্লগিং সম্পর্কিত যত সমস্যা রয়েছে সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। যাচ্ছি মিরপুর 60 ফিট, ওইখানে মোটো অটো শোরুমে যাব, যেখানে আমার ব্লগিংয়ের অ্যাক্সেসরিজ নিয়েছিলাম। সেখান থেকে আরেকটি অ্যাক্সেসরিজ কিনবো, তবে বেশ বড় নয়, ছোট। এবং কেন এই অ্যাক্সেসরিজটি নিচ্ছি সেটাও আপনাদেরকে বিস্তারিত বলবো। শীত আসার পর যেন সূর্যটা একটু দুর্বল হয়ে গেল। আসলে শীতের জন্য নয়, শীতের সাথে কুয়াশা চাদরে সূর্যটার উকি মারতে যেন খুব কষ্টই হচ্ছে। এখন বাজে দুপুর 1টা, এই 1টা বাজেও কি নরম আলো। আমার কিন্তু শীতকালটাই সবসময় ভালো লাগে। যদিও শীতকালে বাইক ভ্রমণ করাটা খুবই কষ্টকর, তারপরও শীতকালে একটি অন্যরকম আমেজ পাওয়া যায়। ঢাকা শহরে গাড়ি ঘোড়ার যে চাপ, খুব একটা শীত লাগে না। তাই শীতকে উপভোগ করার জন্য খুব শীঘ্রই যাচ্ছি বান্দরবন। কিছুদিন আগে বান্দরবন থেকে ঘুরে আসলাম, তারপরে যেন মন ভরছে না। তাই নেক্সট ব্লগ বান্দরবন ভ্রমণ। রামপুরা রোডে আবার কাটাকাটি শুরু। এই একটি রাস্তা কতবার যে সংস্কার করা হলো তার কোনো শেষ নেই। কাজ চলছে তো চলছে। অবশ্যই আমরা যারা বাইকার আছি, আমরা রামপুরা এই রোডটি দিয়ে খুবই সাবধানে চলাফেরা করব, কারণ এই ভাঙায় পড়লে কিন্তু বাইক এবং আপনার ব্যাপক ক্ষতি হবে। মামা, আপনারা উল্টা রাস্তা দিয়ে কেন আসেন? হ্যাঁ, আপনি এই রাস্তায় আসবেন, তাহলে ওইখান থেকে কাস্টমার নিয়ে আসেন। দেখেন একটা জিনিস কি, আপনি গরিব বলে যে আইন অমান্য করবেন, এটা ভাবা ঠিক না। হ্যাঁ, না না, আপনারা এই কাজটা করবেন না। হ্যাঁ, এই কাজটা করবেন না। সবাইকে সবার মতো করে বুঝিয়ে বলতে হয়। আসলে দুর্ব্যবহার দিয়ে কোনো কিছুই নিরসন করা যায় না। কিছু রিক্সাওয়ালা আছে খুবই ভালো, খুব ভালো লাগে তাদের সাথে কথা বলতে, তাদের রিক্সায় চড়তে। আবার কিছু রিক্সাওয়ালা আছে খুব অমানবিক। তারা নিজেদের গরিব অসহায়ত্বকে পুঁজি করে অনেকভাবেই আইন অমান্য করে চলছে। কিছু বলাও যায় না, বললেই বলে ভাই আমি তো গরিব মানুষ। যাই হোক, তাদেরকে বুঝিয়ে বলতে হবে, এছাড়া কোনো উপায় নেই। মানে ঢাকাতে যদি কুয়াশার এই অবস্থা হয়, তাহলে ঢাকার বাইরে তো আরও ভালো কুয়াশা পড়েছে। আমি জানি না নেক্সট ব্লগে হাইওয়েতে কেমন কুয়াশা পড়বে, তবে শীতের একটা ভালো প্রিপারেশন নিয়ে যেতে হবে। সাধারণত বাংলাদেশে 2 ধরনের রাইডিং জ্যাকেট পাওয়া যায়, একটা হচ্ছে অনেক ম্যাশ, আর একটা হচ্ছে খুব শক্ত মোটা টাইপের কাপড়। তো আমার আল্লাহর রহমতে 2-3 ধরনেরই জ্যাকেট রয়েছে। ইদানিং জ্যাকেট পরা হচ্ছে কম, ইদানিং উইন্ড ব্রেকারটাই বেশি পড়ছি। এর পিছনে কারণ হচ্ছে যে দিনের বেলায় কিন্তু বেশ ভালোই গরম লাগে। আগামী ভ্রমণে আমি এবার মোটা জ্যাকেটটা পরে যাব, দেখা যাক কী অবস্থা হয়। তবে সাথে একটা উইন্ড ব্রেকারও নিয়ে নিতে হবে, কারণ অনেক সময় গরমে দেখা গেছে যে জ্যাকেট পরে রাইড করতে মন চাইবে না, বিশেষ করে দুপুরবেলা। যেমন এই যে এখন ঢাকায় শীতকাল, অথচ আমার কিন্তু বেশ ভালোই গরম লাগছে। কোথাও একটু দাঁড়ালেই ভিতর দিয়ে হালকা হালকা ঘামাচ্ছি, বুঝতেই পারছি আমি। একটা সমস্যা আমি প্রায় ফেস করি, সেটা হচ্ছে যে আমি যখন স্পোর্টস বাইক চালাই তখন আমার ক্যামেরা ভিউ থাকে একরকম, মিটার সহকারে সামনের ভিউটা দেখাতে খুব সহজ হয়। কিন্তু যখনই নেগের স্পোর্টস বাইকে আসি, তখন কখনো কখনো দেখা গেছে যে মিটার দেখা যায় না, কখনো কখনো দেখা গেছে রোড কম দেখা যায়। তো দুইটাকে একসাথে রাখাটা একটু মুশকিল হয়ে যায়। আমার মনে হয় MT15 মানে নেকেড বাইকের মিটারটা একটু এই হলে ভালো হতো, তাহলে রাস্তা এবং মিটার দুইটা একসাথে দেখাতে খুব সহজ হতো। ওইভাবে দেখালে হয়তো বা খুব একটা সুন্দর লাগবে না। শীতের কারণে রাস্তার ফুলগুলো একটু মলিন হয়ে আছে,
আসলে মলিন লাগার পিছনে সবচাইতে বড় কারণ সেটা হচ্ছে ধুলা। আমাদের ঢাকা সিটিতে যে কি পরিমাণ ধুলা সেটা চিন্তার বাইরে। যদি দূর থেকে ঢাকা সিটিটাকে দেখা হয়, একটা ধুলার চাদর হয়ে আছে। যখন লকডাউনে সব কিছু বন্ধ হয়েছিল তখন কিন্তু আমাদের ঢাকা সিটিটার যে সৌন্দর্য, এটা যে কীভাবে ফুটে উঠেছিল চিন্তার বাইরে। তো আবার জনসমাগম শুরু, এদিকে পরিবেশের অবস্থাও আবার আগের মতো। চলে আসছি মোটো অটোতে। হ্যাঁ প্রিন্স, তোমার হেলমেট কোথায়? হ্যাঁ, তুমি একটা মূল সড়কে বাইক চালাচ্ছ, তুমি একটা পরিচিত বাইকার, তোমাকে অনেকে চিনে, তুমি হেলমেট ছাড়া বাইক চালাচ্ছ, এটা কেন? অবশ্যই এটা ব্লগে থাকবে, অবশ্যই। তুমি নেক্সট টাইম থেকে হেলমেট পরে বাইক চালাবা, ওকে? চলে আসলাম মোটো অটোতে, কিন্তু কথা হচ্ছে এই, গতবার এই সুবোধ বালকটি ছিল না, এই সুবোধ বালকটিও ছিল না, তাদেরকে আমি কিছু বলতে পারছি না উত্তেজিত হয়ে। আচ্ছা, একটা কনভার্টার, আরেকটা কনভার্টার, রাইট? হ্যাঁ, এতগুলো কনভার্টার ভাই। আচ্ছা, এখন যেটা সমস্যা হচ্ছে আমার, এটা যখন এখানে লাগানো হয়, যখন এটা বাতাসে, এই যে কনভার্টার, এটা যখন বাতাসে লাগে তখন আমার একটা নয়েজ তৈরি হয়। ব্লগ শেষ করে যখন আমি এডিটিং এ বসি তখন ওই সাউন্ডে আমি বিচলিত হয়ে যাই। আচ্ছা, আমাকে একটা জিনিস বলেন। অনেক গুরুত্বপূর্ণ শব্দাংশ বৃথা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, রাইট? আপনারা অনেকেই কিন্তু বলেন তরু ভাই সাউন্ডের প্রবলেম, সাউন্ড ঠিক মতো বোঝে না। এর পিছনে কারণ হচ্ছে যে আমার এই হিরো গোপ্রোর একটি কনভার্টার থেকে আরেকটি কনভার্টার দেওয়া হচ্ছে। অবশ্যই এটা আমার ভালোর জন্য দেওয়া হয়েছিল, যেন আমি এটা এক্সটার্নাল মাইক্রোফোন আরও অনেক কিছু ব্যবহার করতে পারি। কিন্তু আসলে আমাকে এটা যেটা দেওয়া হচ্ছে, এটা যখন আমি ইনডোরে যখন ব্লগ করব, রাইডিং না, তখন আমি এটা ইউজ করব। কিন্তু এখন আমাকে একটা ডিরেক্ট, এটা এখানে কিন্তু কাজ করে না। হ্যাঁ, এটা যেটা, এটা কাজ করে। এখন ডিরেক্ট যে মাইক্রোফোনটা কাজ করে সেটা সম্ভবত বয়া। ওটা অনেক বড়, আমি কেবল ম্যানেজমেন্টে প্যারা খেয়ে যাবেন ভাই। না, আমাকে ম্যানেজ করতে হবে, ইউ হ্যাভ টু বুঝতে হবে ম্যান। বয়নার মতো ভাইকে একটা কেবলটা দেখে, তারপরে ভাই ডিসিশন নিই। আমরা এই এখন বড় হলেও এটাকে, না না এটা না, এটা না, বয়া LM20 LM20 আমরা আছি না ভাই। তাহলে এখন কেমনে কি হবে? LM20 তো মার্কেটে ভাই, অরিজিনালটা পাওয়াই কঠিন। না, বয়াই তো নিজেই একটা নর্মাল ব্র্যান্ড, তারও নকল বের হচ্ছে। বয়ার প্রচুর নকল ভাই, প্রচুর নকল, মার্কেট ভরা নকল। এই হচ্ছে সমস্যা, বয়ার প্রচুর নকল হচ্ছে। এখন আমি তো এইভাবে ব্লগ করা অনেকটা মুশকিল। যখন আমি এক্সট্রিম রাইডে যাই, যখন এক্সট্রিম কিছু বলি, তখনই আমার এটা সমস্যা হয়ে যায়। এখন এর বিকল্প কি উপায় আছে? আমি ডিরেক্টলি আমার কনভার্টারের সাথে আমার মাইক্রোফোন, আচ্ছা, আপনার সাউন্ডটা মিনিমাইজ করে দিতে পারলে হয়। ভিতরে যদি লক করা যায় তাহলে একটা ব্যবস্থা হতে পারে, তাহলে অ্যাপ্লাই করে দেখতে পারি। ওকে, আমরা একবার লাস্ট টাইম ফাইনাল বারের মতো মোটো অটোকে আমি এটা লক করার ব্যবস্থা করা যায় কিনা সেই সুযোগ দিচ্ছি। দেখা যাক মোটো অটোর দোষ না কি ভাই, হয়। এটা অ্যারোমিকের দোষ। হ্যাঁ, অ্যারোমিকের দোষ। আসলে আমি সব সময় মোটো কফি নিয়ে আসছো ভাই, তোমার নাম কি? জুবায়ের। থ্যাংক ইউ জুবায়ের। যাই হোক, আমি কফি পান করে দেন, দেখি ওনারা কি সমাধান করে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে মোটো অটোকে চিপিয়ে ধরবো। তো ফাইনালি প্রবলেমটা পাওয়া গেল। উনি এটা আমার হেলমেটের ভিতরেই সেট করে দিয়েছেন, যেহেতু যে অংশটা বেশি খুললে সমস্যা বেশি হয়, সেই অংশটা উনি ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। আর এইখান দিয়ে এই যে জায়গাটা, এটা দিয়ে আমাকে খুলতে হবে, এটা দিয়ে আমাকে করতে হবে। আমি যদি বারবার এই অংশটা যেটা আমার ভিতরে রয়েছে, এই তলের অংশটা দিয়ে যদি খুলি, তাহলেই কিন্তু আমার যে প্রবলেমটা হয়েছে, আপনার সাউন্ডে অনেক সময় যে প্রবলেমটা পেয়েছেন সেটাই পাবেন। তো আশা করি এখন আর সেটা হবে না। আপনারা আমার মতে যদি কনভার্টার ইউজ করেন, অবশ্যই কনভার্টারতে একটা ভালো ফ্যাসিলিটিস আছে যে আপনি অন্যান্য ডিভাইসগুলোতেও এটা ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ মোটো অটোকে। তো আপাতত আমি স্যাটিসফাইড, তবে পরিপূর্ণ স্যাটিসফ্যাকশন লেভেলটা কিন্তু আমি তখনই পাবো যখন আমি দেখবো আমার ব্লগিং এ এক্সট্রা কোনো নয়েজ আসছে না। একটা হচ্ছে যে বাতাসের নয়েজ, সেটা অন্য জিনিস। আরেকটা হচ্ছে টাকার টাকার কিরিং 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 কচ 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 কচ। অলরেডি আমরা হওয়া যাবে না, একটু
অস্বস্তিকর লাগে। হ্যাঁ তা তো অবশ্যই। আশা করি আজকের যে সেটআপটা অলরেডি করে দেওয়া হয়েছে এর পরবর্তীতে আর কোনো ধরনের কমপ্লেইন আপনার হবে না। সেটাই দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। অবশ্যই আমি যাওয়ার পর হাত স্যানিটাইজেশন করে ফেলবেন, আর দেখা হবে, আর ব্লগে তো ফিডব্যাক পাওয়া যাবে। যদি এবারও গোলমাল হয় আপনাকে, আপনার এই লালকে আমি লালে লাল করে দেব। আল্লাহ হাফেজ, দেখা হবে। যাক, এবার দেখা যাক কেমনটা হয়। একটু পরে সন্ধ্যা ঘনিয়ে আসবে, সন্ধ্যার পর একটু রাইড করব, ব্লগ করব, আর কালকের ভ্রমণের জন্য একটা জবরদস্ত প্রিপারেশন নিতে হবে। দিন করি এখন রাত এবং ফিরছি বাসায়। আজকে অনেক ব্যস্ততার মাঝখান দিয়ে একটা বিষয় একেবারে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আজকে আমাদের নাফি মিয়া মানে আপনাদের জুনিয়র চকলেট বাইকার, ওর জন্মদিন। তো সে অনেক দিন ধরে বলছিল যে বাবা আমার জন্মদিনে কিন্তু অবশ্যই তুমি আমাকে একটা ঘড়ি গিফট করবা। জি, হাত ঘড়ি। এই মুহূর্তে বাজে রাত 10:15। এখন এত রাতে আমি আসলে ঘড়ির দোকান খোলা পাবো কিনা বুঝতে পারছি না, দোষটা আমারই। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, ওর মাকে জিজ্ঞেস করেছিলাম কোনো ব্র্যান্ডে ঘড়ি কিনে দেবো কিনা। ওর মা বললো যে আসলে প্রথমবার যেহেতু ঘড়ি দিচ্ছ, আগে একটা দিয়ে দেখো সে কীরকম যত্ন করে ব্যবহার করতে পারে। যদি সে ভালোভাবে যত্ন করে ব্যবহার করতে পারে তাহলে তাকে একটা ব্র্যান্ডের ঘড়ি কিনে দেবো। সেই ক্ষেত্রে আমার পছন্দ ছিল জি-শক। তোর মায়ের কথার কারণে এখন আর ওকে জি-শক ঘড়ি কিনে দেওয়া হচ্ছে না। তো যাই হোক, জি-শক না হোক, নর্মাল কোনো একটা ঘড়ি তো কিনে দিতেই হবে। তো নাফিমিয়ার জন্য একটি ভালো দোকানে যেতে হবে। আমাদের এই বৌদ্ধ মন্দির এলাকায় কবির গিফট অ্যান্ড কসমেটিক্স, যেখান থেকে আস্থার সাথে ভালো কোয়ালিটির গিফট আইটেম পাওয়া যায়। দীর্ঘদিন ধরেই তাদের সাথে আমার পরিচয়। হ্যাঁ, কি অবস্থা, কেমন আছো জামাই? এটা তো কোনো কাজ না। কেমন আছো তুমি? ভালো ভালো। আসলে নাভি মিয়ার আগে আপনাদেরকে আমি কোনোভাবেই এটা দেখাচ্ছি না। দেখছেন ক্যামেরায় আসার জন্য আমার ভাতিজা চাচার লোক এতদিন পরে আসবো না, এটা কি কয়? ছোটবেলার দৃশ্য তো মনে আসলে পড়ে যায়। ব্লগিংটা এরকমই। আপনারা অনেকেই বলেন যে ভাই মাস্ক পরেন, আমি কিন্তু বেশিরভাগ সময় মাস্ক পরেই থাকি, কিন্তু যখন ব্লগ করি, যখন আপনাদের সাথে কথা বলি, তখন আমি একটু মাস্কটা খুলি। এই দেখেন আমার পকেটেও কিন্তু মাস্ক আছে। না, আমাদের কাছে সবসময় ডাবল আছে। আমি তোকে দোষ দিচ্ছি না, আসলে ক্যামেরা জিনিসটা হচ্ছে এটা সবারই দেখবেন, ছেলে মেয়ে সবাই কিন্তু ক্যামেরা দেখলে একটু ক্যামেরার সামনে আসতে চায়, নিজেকে একটু দেখাতে চায়, মানে কথোপকথনের একটা অনুভূতি পাওয়া যায় এই যদি মাস্কটা খোলা থাকে। তারপরও আমি আপনাদের সবাইকে বলছি, আপনারা অবশ্যই রাস্তাঘাটে যেখানেই যান না কেন চলাফেরা সবসময় মাস্ক পরিধান করবেন, আপনাদের নিজেদের নিরাপত্তার জন্য, সবার নিরাপত্তার জন্য। তো যাই হোক, আমি যখনই আমার ভাতিজা মাস্ক খুলেছে আমরা কিন্তু নিরাপদ দূরত্বে চলে আসছি। আল্লাহর রহমতে আমাদের সমস্যা হবে না। ও হচ্ছে আমার ভাতিজা, আমার একই বংশে। তো খুব ছোটবেলা থেকে এখানে জব করছে, পড়াশোনা করে না, ফাঁকিবাজ ছিল। কিন্তু এইখানে আরে আমাকে শেষ করতে দে তোর নামে শুধু বদনাম করবো না, প্রশংসা করবো, একটু শেষ করতে দে। তো ও খুব ছোটবেলা থেকে এখানে কাজ করছে এবং কাজ করতে করতে সততার সাথে একটি অবস্থানে চলে আসছে এবং সে ব্যক্তি জীবনে এই কাজ করে খুব ভালো উন্নতি সাধন করেছে। আমি আবার যখন গ্রামে যাব তখন আমি দেখাবো আমার বাড়ির ঠিক পিছনে যে বিল্ডিংটি, সেটা হচ্ছে আমার এই ভাতিজা। তো সম্প্রতি ও বিয়ে করেছে, কিন্তু আমার বাবার অসুস্থতার কারণে ওর বিয়েতে আমার যাওয়া হয়নি। তুই করোনার ভিত্তিতে বিয়ে করলি? করোনা তো সরকার ঘোষণা দিয়েছিল যে এখন বিয়ে শাদী চলে, যে কারণে এই 1400 মানুষের আয়োজন করে আমি একটা মোটামুটি সিস্টেম মতো সবকিছু দূরত্ব বজায় রেখে অনুষ্ঠানটা শেষ করি। আচ্ছা, আমি তো তোর বিয়েতে যেতে পারলাম না, তুই জানিস। এখন আপনি কি জরিমানা দিবেন আমাকে? আপনি কি জরিমানা দিবেন আমাকে এটা বলতে হবে। আমি কি খাবো সেটা আপনি তো এই কফি আনলাম, মনে করেন এটা হচ্ছে স্পেশালি, এটা চালাদা হিসাব, কিন্তু আপনি আমার কি খাবেন এটা চালাদা হিসাব। চাচার থেকেও ভয়ঙ্কর হচ্ছে আমার এই ভাতিজা। সে আমাকে তার বিয়ে উপলক্ষে নেসকেফের কাপে আল্লাহ জানে লিল্লা বোর্ডিং এর কোন কফি রাখা। তো ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে সবার সাথে। ওকে, ধন্যবাদ কবির গিফট গ্যালারিকে আমার ছেলেটার জন্য খুবই সুন্দর একটি স্মার্ট ওয়াচ কালেকশন করে দেওয়ার জন্য।
ওহো, আপনাদেরকে তো একটা মেসেজ দেওয়া হয়নি। আমি কোনাপাড়া এলাকা ছেড়ে চলে আসছি। এই মুহূর্তে আমি আমার ছোটবেলা এলাকা আহমদবাগ মুগদাতেই অবস্থান করছি। নভেম্বরের 30 তারিখে আমরা ভাষা পরিবর্তন করেছি, অর্থাৎ আমি এখন মুগদা ও আহমদবাগের বাসিন্দা। তবে ধার্মিক পাড়া কোনাপাড়াকে অনেক বেশি মিস করব, যে উদ্দেশ্যে আমরা ধার্মিক পাড়া কোনাপাড়া গিয়েছিলাম। আসলে এই ব্লগে সব শেয়ার করতে যাচ্ছে না, ইনশাল্লাহ আরেকটা ব্লগ আমি করব, খুব শীঘ্রই হবে সেই ব্লগটা। ইদানিং সাইকেলও এত গতিতে চলে, তো সাইকেলকে ওভারটেক করতে ভয় লাগে। অবশ্য সব সাইকেলিস্ট এভাবে জোরে চালায় না, কিছু কিছু সাইকেলিস্ট এই যে দুর্ঘটনা ঘটার একটি তীব্র সম্ভাবনা ছিল সাইকেলিস্ট এবং কুকুরের সাথে। একটুর জন্য সবাই বেঁচে গেল, সাইকেলিস্ট এবং কুকুর নিজেই। আমার মেজু ভাইয়ের প্রোগ্রাম দেখছে, যদিও এই গানে কপিরাইট ক্লেম আসতে পারে, তাই হয়তোবা আমি এই করবো। তোকে দেখাইছে? এই যে চলে গেছে। এই যে পিছনে যে গিটারিস্ট, এটাই হচ্ছে আমার এই মেজু ভাই। এই তোর ব্যান্ডের নাম কি জানো? বিজয়। ওর ব্র্যান্ডের নাম হচ্ছে বিজয়। তখন আমার ভাইয়ের সঙ্গীত সন্ধ্যা দেখাচ্ছিল, সেটাই দেখছিলাম। এটা একটা ভালো একটি ব্যাপার স্যাপারও খুব ভালো লাগে যখন আমার ফ্যামিলির মেম্বারদেরকে বিভিন্ন সময় বিভিন্ন টিভি চ্যানেলে দেখা যায়। যদিও আপনাদেরকে দেখানো হয় না, তবে এখন থেকে দেখাবো, কারণ আমিও যেমন মোটর ব্লগিংয়ের মাধ্যমে ক্রিয়েটিভ থাকার চেষ্টা করি, একজন ক্রিয়েটিভ পার্সন হওয়ার চেষ্টা করি। এবং আমার দুই ভাই, একজন হচ্ছে মিউজিশিয়ান মেজু ভাই তমাল, এবং সেই সাথে আমার বড় ভাই হচ্ছেন একজন সহকারী নাটক পরিচালক। তো যাই হোক, এখন আমরা নাফি মিয়ার গিফটটা দেখবো। দেখি রে, কত সুন্দর গড়িটা রে। ব্র্যান্ডের গড়ি। ওর জন্য 11টা কয়টা বাজে দাও তো? হ্যাঁ 11টা বাজে তো। 11:29 বাজে। হ্যাঁ থ্যাংক ইউ বলো। দেখি তো পরে এটা। থ্যাংক ইউ বলো বাবাকে। থ্যাংক ইউ বাবা। কি সুন্দর গড়িটা পড়ছে রে। ছোট্ট একটা বাবু আমাদের একটা ছোট্ট ওরা ঘড়ি পড়ছে। দেখেছো কি সুন্দর একটা ঘড়ি। লাইট জ্বলে তো, ওরে লাইট জ্বলছে রে। তো তোমার ঘড়িটা কেমন লাগলো বলো, তোমার ঘড়িটা কেমন লাগছে বলো একটু সবাইকে, যে ক্যামেরায় সবাইকে বলো। খুব ভালো লেগেছে গাইস ঘড়িটা। হেই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মাই নেম ইজ আব্দুল নাফি। আমার বাবা আমাকে এই ঘড়িটা কিনে নিয়েছে ফ্রেন্ডস। তুমি বড় হয়ে আবার বাবাকে একটা ঘড়ি গিফট করো। হ্যাঁ ওকে ওকে, তার নাহলে কিন্তু শোধবাদ হবে না, কিন্তু শোধবাদ হবে না। তাহলে ঘড়িটা ফেরত নিয়ে নেবে। তো এদিকে আমার ভাইয়ের প্রোগ্রামটা টেলিভিশনে চলছে এটিএন বাংলায়। না সাউন্ড অফ করে দে, কপিরাইট ক্লেম আসবে, সাউন্ড অফ করে দিচ্ছি। এই যে গিটারিস্টটা দেখা যাচ্ছে, এটাই আমার ভাই, আবার চলে গেল এই যে পিছনে। তো এটাই হচ্ছে আমার পরিবার, আমরা সবাই মিলে এই কাজ করছি। আপনারা যে ব্লগগুলো দেখছেন, আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে ব্লগ আমি একাই করছি, একা না। যেমনটা আমার ভাই আমাকে সহযোগিতা করছে, ঠিক তেমনটা আমার বাবা আমাকে সহযোগিতা করছে, আমার ছেলে সহযোগিতা করছে, আমার ওয়াইফ সহযোগিতা, এবং সে আমার মা, যার কথা না বললেই নয়। সকাল থেকে শেষ পর্যন্ত আমি কি খাবো দাবো ঘুমাবো সব কিছুই মানে দেখাশোনা করা, মানে একটা যে ইটা। তো অনেক দিন পর আমরা একসাথে পুরো পরিবার থাকতে পারছি, এক বাসাতে আসছি। বেশ কয়েক বছর আমরা আলাদা আলাদা ছিলাম, তো অনেক বছর পর একসাথে আসতে পারে আমার খুব ভালো লাগছে। আমার বাসার সবাই ভালো লাগছে, নিতরও ভালো লাগছে, মার ভালো লাগছে, বাবার ভালো লাগছে। তো একসাথে পরিবার থাকাটা যে কি আনন্দের, সেটা অন্যরকম একটা, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। তো এখনও বাসাটা সাজানো হয়নি, বাসাটা সাজানো হোক। তো বাসা কবে সাজানো হবে, বাসার একটি সুন্দর ব্লগ করবো, সেটা আমার ওয়াইফদেরকে জানাবে। কিন্তু বাসা কবে রেডি হবে, আপনি তো এই ডিপার্টমেন্টে কাজ করছেন, সাজানো গোছানো ডিপার্টমেন্ট। কামিং সুন। কামিং সুন।
তো বন্ধুরা এখানেই ব্লগটি শেষ করছি। অনেক অনেক কথা হলো, অনেক ভালো লাগার একটি দিন ছিল আজকে। আমাদের প্রিয় জুনিয়র চকলেট বাইকার আমাদের ছেলে নাফির জন্য, নাফি আমার গ্রুপের নাম হবে। জুনিয়র চকলেট বাইকারের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, সেই জন্য একজন ভালো মানুষ হয়, সেটাই আমার চাওয়া। তো এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।